বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জিয়াউল আলম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার কয়কীর্তন গ্রামে। তো এই খামারের ভিডিও আমরা আগেও একটা দেখিয়েছি আপনাদেরকে। তো অনেকে আপনারা বলেছেন যে দাম সহ যেন বলেন। তো ভাই এখান থেকে গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন, কারণ ভাইয়ের অনেক টাকার প্রয়োজন, ব্যবসায়িকভাবে হয়তো উনি কোনো ঝামেলায় আছেন। তো সেজন্য ভাইয়ের খামার থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় খামার। গাভী অনেকগুলো ছেড়ে দিবেন, কিছু বিক্রি করেছেন, আরও বিক্রি করবেন। তা আজকের পর্বে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব আকর্ষণীয় কিছু মুন্ডি গাভী। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে মাশাআল্লাহ বিগ সাইজ মুন্ডি গাভী দেখা যাচ্ছে। তো ভাই এক সময় জাপানেও ছিলেন, চায়নাতেও ছিলেন। তো ওনার এই খামারটা আসলে মূলত শখ করে দেওয়া। উনি আসলে ঝামেলার কারণে শখটা ওনার এখন আপাতত কিছুটা ব্যাহত হচ্ছে। তো এই গাভী বিক্রি করার যিনি দায়িত্বপ্রাপ্ত রহিস ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আবারও চলে আসলাম। ভাই বললো যে আরো কিছু গাভী বিক্রি করতে হবে। হ্যাঁ। তো কিছু কি বিক্রি করছেন কিনা? হ্যাঁ, কিছু বিক্রি করা হয়েছে। কিছু বিক্রি করা হয়েছে। ভাই বলছে আরো কিছু গাভী বিক্রি করার দরকার। আচ্ছা। ভাইয়ের কি আসলে টাকার প্রয়োজন শেষ হয়নি? না, টাকার প্রয়োজন শেষ হয় না। ওনার ওই বসুন্ধরা সিটিতে দোকান আছে, বড় ব্যবসায়ী তো টাকার চাপে পড়ছে, বিদায় গরু বিক্রি করতেছে। আবারও কিনবে গরু, দেরি হয়। ভাইয়ের খামার দেখে আসলে আমার কাছে খুবই দুঃখ লাগে যে এত সুন্দর খামার, বিশাল বড় খামার, 50টার অধিক গাভী, কিন্তু গাভী বিক্রি করে দিচ্ছে। মানে খুবই কি কারণে? এটা কি শুধু টাকার কারণ না অন্য কোনো কারণ থাকতে পারে? উনি বলছে আমার টাকার কারণে, অন্য কারণ আমি জানি না, বলতে পারবো না। ঠিক আছে। তো ভাই তো একসময় প্রবাসও ছিল, জাপান, চায়না। হ্যাঁ, জাপান, চায়না, আর কয়েকটা রাষ্ট্র ছিল। আচ্ছা। মানে আসলে অনেক সময় দেখা যায় এরকম হয়ে যায় যে ব্যবসায়িকভাবে কোনো সমস্যা হলে অনেক টাকার প্রয়োজন হয়। বাইরে তো সুন্দর গাভী। তো আজকে কি ধরনের গাভী দেখাবেন? এই যে মুন্ডি আছে প্যাকেজ 3টা, আর ওই পাশে আর 3টা আছে, প্রথম দিয়ে 3টা। আচ্ছা। আরো গাভী আছে ভিতরে, সব গাভী দিয়েন ভিডিও। আর পরবর্তীতে আরেকটা ভিডিও করবেন আমি জার্সি একটা প্যাকেজ দিয়ে, আরো কিছু গাভী দিয়ে করবেন। একটা ভিডিও করবেন শুধু মুন্ডি দিয়ে, আকর্ষণীয়। হ্যাঁ, আকর্ষণীয়। আবার কিছু আছে যে জার্সি দিয়ে। জার্সি, হ্যাঁ। তো ভাই আরেকটা বিষয় হচ্ছে, ওই দিন দাম না বলার কারণে অনেকে আসলে মাইন্ড করে, দাম না বললে গাভী আসলে কিভাবে নিবে তাদের ধারণা হয় না। আজকে একটু দাম সহ বলবেন। ভাই ওই দিনকে তো প্যাকেজ শোটা দাম বলছিল। আচ্ছা। বুঝছেন, দাম বলে না তাদের, দেখো প্যাকেজ দাম বলছে। যারা ভালো করে ভিডিওটা দেখছে তারা বুঝতে পারছে প্যাকেজ শো দাম বলছে। আমাদের মুন্ডি 3টা একসাথে প্যাকেজ শো বলতে চাই। আচ্ছা। মানে দাম বলবো না, দাম না বলে গরু নিবে কিভাবে? ঠিক আছে। তো ভাই চলেন আমরা গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা মুন্ডি ভাই। আচ্ছা, মুন্ডি তার একটা জাত আছে। এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি? হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি চিনে সিং নাই, মুন্ডি আছে। এটা প্রথম বিয়ানের গাভী ভাই। ফার্স্ট বিয়ানের গাভী? হ্যাঁ, ফার্স্ট বিয়ানের গাভী। দেখ মাশাআল্লাহ। দাঁত কয়টা? দাঁত 2 দাঁত। 2 দাঁত। আচ্ছা, এটা বাচ্চা আছে না সাথে? হ্যাঁ, বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চাগুলো খামারের ভিতরে যে চায় আয়সা দেখতে পাবে? হ্যাঁ, দেখতে পাবে বাচ্চাগুলো। তো এখন কত লিটার দুধ পাচ্ছেন? ভাই এটা হলো এখন 25 লিটার দুধ পাচ্ছি। 25 লিটার। বাচ্চা দিছে কতদিন হয়েছে? বাচ্চা দিছে 1 মাস। তো এখন 25 লিটার দুধ পাচ্ছেন 2 বেলা? হ্যাঁ, 2 বেলা। আচ্ছা, এটা তো একদম যাচাই বাছাই করে নিতে হবে। হ্যাঁ, যাচাই বাছাই করে 2 বেলা দহন করে নিতে পারবে। আচ্ছা, এটা তার কোনো এই ব্যাপারই না, এটা হচ্ছে খামার। খামার, হ্যাঁ। দেখা যাচাই বাছাই। এই সিটারি বাটপারে কোনো কিছু নাই ভাই, এটা খামার। কথা বুঝেন নাই? তো এটা আলাদা করে দাম চাবেন না 3টা একসাথে? 3টা একসাথে দাম চাই দেবেন। একজন পছন্দের 3টা মুন্ডি একসাথে নিয়ে গেল। তো ভাই আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী। হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী। আচ্ছা, মুন্ডি গাভীর সাইজটা কি একটু বড় হয় নাকি? মুন্ডি গাভীর একটু লম্বা, স্বাস্থ্য ভালো হয়, আবার একটু বয়স হয়ে গেলে একটু স্বাস্থ্য খারাপ হয়ে যায়। আচ্ছা। মোটামুটি এটা দ্বিতীয় বিয়ানের গাভী ভাই। হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানের গাভী। এটা বাচ্চা দিছে 1 মাস 5 দিন। 1 মাস 5 দিন? হ্যাঁ, 5 দিন। আচ্ছা, দাঁত কয়টা? দাঁত আছে 6 দাঁত। 6 দাঁতের? 6 দাঁত। আচ্ছা, তো এখন কত লিটার দুধ পাচ্ছেন? এখন এটা 22-23 লিটার দুধ পাচ্ছি। 22-23? হ্যাঁ, 22-23। আবার এই যে আপনি এই যে দুধের রগগুলো দেখেন, পালামগুলো দেখেন, ঠিক আছে? দেখান মানুষের সব কটা গাভীর দুধের রগ দেখাই দিয়েন। রগ না দেখলে মানুষ বুঝতে পারবে না যে গাভীগুলো ভালো না মন্দ। আচ্ছা, তবে এটার দাম তো আলাদা চাবেন না? 3টা একসাথে? 3টা একসাথে দাম চাবো। ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এটাও কি মুন্ডি?
জি ভাই, এটাও মুন্ডি গাবি। আচ্ছা, অনেক সময় বলে যে মুন্ডি করা হয়, এটা কতটা বাস্তব নাকি না এরকম মুন্ডি হয় যেগুলো? না, মুন্ডি করা হয় এটা বাংলাদেশে করতে পারে, বিদেশে করে, বুঝছেন? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া, নিউজিল্যান্ডে করে এগুলা। বাংলাদেশ অরিজিনালি মুন্ডি, মাথাটা অন্যরকম। হ্যাঁ, এটা জাত মান দেন, রক গুলো দেন ভালো করে, ব্যান পাইপ গুলা, দুধ গুলা, বান কটা দেন, 4 জায়গা 4টে বান রয়েছে। আচ্ছা আচ্ছা, মানে গাবিগুলো ভালো নাকি? হ্যাঁ, গাবি গুলো ভালো। এটা কয় দাঁতের? এটাও 6 দাঁতের গাবি। 6 দাঁত। এটা কয় বিয়ান দিছে? এইটা দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান দিছে। আচ্ছা, তো এখন কত লিটার দুধ পাচ্ছেন? এখন এইটা 27 কেজি। 27 কেজি। 27 কেজি। আচ্ছা, এটা তো একদম যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে। এই যে আপনার ব্যাপারী গরু না, এগুলো খামারি গরু, বুঝছেন? সবাই দেখে শুনে তারা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাই 3টা গাবি তো দেখালো, একটা বললেন 25 লিটার, একটা 27 লিটার, একটা 22 লিটার। 22 লিটার। আচ্ছা, 3টা গাবি যদি কেউ নেয় তাহলে কত রাখবেন? ভাই যদি কেউ নেয় আইসা 2 বেলা দুধ দহন করে দেখে শুনে বুঝে শুনে নিবে সে গাবি। আচ্ছা আচ্ছা, ঠিক 3টা আছে? কত রাখবেন? হ্যাঁ, 3টে ভাই দাম চাই 12 লাখ টাকা, কিন্তু 12 লাখ টাকা না, 3টে গাবি যদি কেউ নেয় 10 লক্ষ টাকা একদম। একদম 10 লাখ। 10 লাখ টাকা মুন্ডি গাবি। একটা গাবি এক একজনের যেমন পাবনা, সেজন 5 লক্ষ টাকার দাম আছে। আচ্ছা আচ্ছা, আর খামারি বাইজন বেচতে হবে 10 লক্ষ টাকা বিক্রি করে দিবে। আচ্ছা 10 লাখ 3টা। হ্যাঁ, 3টে 10 লাখ। আচ্ছা, তারপর তো আইসা আলোচনা করতে পারবে নাকি না একদম? আলোচনা করার সুযোগ নেই, তার একটু সম্মান করা যেতে পারে। আচ্ছা আচ্ছা, সম্মান করে। ভাই মাশাআল্লাহ, বিশাল পালানসহ একটা গাবি দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন 4টে বান, 4 জায়গা, ও ট্যাঙ্কিটা দেখেন, রক কটা দেখেন। গাবি একটু মিডিয়াম সাইজের, কিন্তু রক অলান পালান, গাবের জাত মান, চামড়াগুলো কত ঢিলা দেখছেন, ওর এই যে চামড়াগুলো কত ঢিলা মিলা দেখছেন, আর দুধের রক পাইপটা পড়া দেয় না। মাশাআল্লাহ, ভাই গাবি এই যেগুলো দেখলে কিছু বলা লাগে না, এটা দর্শকে বুঝে। গাবি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা? 4 দাঁতের, 4 দাঁত, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ। আচ্ছা, এখন বাচ্চা দিছে কতদিন হয়েছে? বাচ্চা দিছে আজকে 25 দিন। এটা 25 দিন। হ্যাঁ, 25 দিন। আচ্ছা, তো এখন কত লিটার দুধ পাচ্ছেন? এইটা 2 বেলা ভাই 27 কেজি দুধ পেয়েছি। 27 কেজির উপরে? হ্যাঁ। আচ্ছা, 26 27 26 27 দুই বেলাতে? হ্যাঁ, 2 বেলাতে। ওর বান সাইডে দেখেন, 4 জায়গা অনেক ফাঁকা ফাঁকা বানগুলো। এটা কি আলাদা দাম চাবেন না এই 3টা একসাথে? 3টে একসাথে প্যাকেজ করে দেবে। অনেক গরু তো। আচ্ছা, অনেক গরু একটা? হ্যাঁ, অনেক গরু আসলে আরো ভিতরে আইসে অনেক মানুষ দেখে শুনে নিতে পারবে গরু। আচ্ছা আচ্ছা, একটা একটা করে। তো এই পাশেই তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও দেখেন প্রথম বাচ্চা দিছে। ফার্স্ট বিয়ান? হ্যাঁ, ফার্স্ট বিয়ান। 23 লিটার দুধ হয়ে গেবে এটা। 23 লিটার? 23 লিটার। রক দেন, বান সাইডটা দেন, ওটা দেন। 2 দাঁতের গাবি মাত্র। 2 দাঁতের গাবি? হ্যাঁ। আচ্ছা, দাঁতটা তো আইসা দেখে নিতে পারবে? হ্যাঁ, দাঁতটা সবাই এসে দেখে নেবে, সমস্যা নেই। মাশাআল্লাহ, যে উলান দেখতেছি, কত লিটার দুধ হয় এটা থেকে? এটা 23 লিটার দুধ হয়। 23 24। 23 24? হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে। ফার্স্ট বাচ্চা? হ্যাঁ, ফার্স্ট বাচ্চা। ফার্স্ট বিয়ানি 23 24? হ্যাঁ, 23 24। দ্বিতীয় বিয়ানি তো কি আরো বাড়বে? হ্যাঁ, দ্বিতীয় ইনশাল্লাহ আরো বাড়বে তো অবশ্যই। আচ্ছা, ওই পা গুলো দেখছেন চিকুন চিকুন, যে গরু পা চিকুন, লেজ ছোট, কানটা ছোট হবে, মাথাটা ছোট হবে, ওই গরু সিংটা ডিজাইন হবে। এই গরুগুলো মনে একটা দুধ বেশি হয়। হ্যাঁ, দুধ বেশি হয় গরুগুলো। তো 3টা তো একসাথে দাম চাবেন, পাশেরটা আমরা একটু দেখে তারপরে দামটা বলি। তো আরেকটা তো দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এইটা ভাই ফ্রিজিয়ান জাতের গাবি। ফ্রিজিয়ানি? বেশিরভাগ ফ্রিজিয়ান জাতের? হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের গাবি, প্রথম বাচ্চা দিছে গাবি। ফার্স্ট বাচ্চা দিছে? হ্যাঁ, ফার্স্ট বাচ্চা আচ্ছা, দিছে। এটা কয় দাঁতের? এইটা ভাই 2 দাঁতের গাবি। 2 দাঁতের? 2 দাঁতের গাবি। আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা দিছে? এই বাচ্চা দিছে আজকে 35 দিনের মতো হয়েছে। 35 দিন। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 3টা একসাথে দাম চাবো, অনেক আচ্ছা, গরু আচ্ছা, তো ভাই। 3টা একসাথে? হ্যাঁ। তো ভাই এই 3টা একসাথে কত টাকা দাম চাবেন? এই 3টে গাবি একসাথে দাম চাই 10 লক্ষ টাকা। যদি কোনো ভাই নেয় তার জন্য 1 লক্ষ টাকা অফার, 9 লাখ টাকা দাম। 9 লাখ? এই অনেক দুধের গাবি ভাই। এরকম গাবি কিন্তু টাকায় কিন্তু মিলে না ভাই। এরকম অলান পালান দিয়ে টাকায় কিন্তু গরু মিলে না। আচ্ছা আচ্ছা, এই 3টার দাম হচ্ছে 9 লাখ? 9 লাখ টাকা। তারপর আসলে তো আপনার সাথে কিছু কথা আসলে আমার কিছু সামান্য সামান্য এরকম বেশি মানে একটা মানুষ আসলেও তার সম্মান করতে পারি আমি। আচ্ছা আচ্ছা, আর দুধ তো একদম যাচাই বাছাই? হ্যাঁ, দুধ যাচাই বাছাই করে নেবে ইনশাআল্লাহ। এটা তো আর ব্যাপারই গরু না, এটা একটা খামারের গরু। আচ্ছা আচ্ছা, ওনার কথা হচ্ছে যে যা কিছু বিক্রি করতে পারে করবে, আর বাকিগুলো উনি রেখে দেবে? হ্যাঁ, রেখে দেবে। আচ্ছা, ওনার টাকার প্রয়োজন যখন শেষ হয়ে যাবে উনি আর বিক্রি করবে না? না, খামার তার বন্ধ করবে না? না, খামার বন্ধ হবে না। তো ভাই মাশাআল্লাহ, কিছু আকর্ষণীয় মুন্ডি গাবি দেখালাম এবং আরো কিছু গাবি দেখালাম। আপনি একটা লটে দাম বলে দিয়েছেন, তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন? ভাই নিয়া একবার সব
জেলার নাম হলো মুন্সিগঞ্জ, শ্রীনগর থানা, কয়কীর্তন গ্রাম। আচ্ছা, একদম কয়কীর্তন বাস স্ট্যান্ড, একেবারে হাই রোডের পাশেই। হাই রোডের পাশে, আসা একবার সহজ, যত লোক হোক একবার ফোন দিলে আসতে পারবে। দর্শক বন্ধুরা, আপনারা যেহেতু লোকেশন সহজ আছে, যাতায়াত ব্যবস্থা ভালো, আপনারা সবচেয়ে ভালো হচ্ছে আসবেন, আয়সা দেখে যে যেটা পছন্দ করেন, ওনার এখানে পর্যাপ্ত গাভী আছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, তো ভাই আমরা তো আরেকটা ভিডিও করবো, চলেন ওইটা একটু করি। আচ্ছা।